আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সামনে অসাধারণ একটি ফ্যান বানিয়ে দেখাবো, যেটা একদমই দেখতে পুরোই মার্কেটের মতো দেখাচ্ছে। অ্যান্ড এটা আপনার 4000 টাকার ফ্যান আমি মাত্র 400 থেকে 500 টাকার মধ্যে বানিয়ে কমপ্লিট করে দেখাবো। খুবই কম খরচে, একদম রিজনেবল প্রাইসে বানিয়ে দেখাবো, যেটা আপনার মার্কেটে কিনতে গেলে 4 থেকে 5000 টাকা লেগে যায়। চলুন কথা হবে, আজকে ভিডিও শুরু করা যায়। অ্যান্ড আপনার দেখাই এই ফ্যানটা কীভাবে বানালাম। তার জন্য প্রথমে আমাদের এরকম 6 ইঞ্চি একটি পিভিসি পাইপ প্রয়োজন। আমি মার্কেট থেকে 6 ইঞ্চি পিভিসি পাইপ মাত্র 100 টাকা ফিটে কিনে এনেছি। অ্যান্ড পিভিসি পাইপের শীট থেকে আমি এরকম 1 থেকে 2 ইঞ্চি অনুযায়ী আমি এরকমভাবে কাট করে নিয়েছি। আপনারা আপনার সাইজ অনুযায়ী ইজিলিভাবে কাট করে নিতে পারেন। অ্যান্ড আমি মার্কারের মাধ্যমে ঠিক এভাবে আমি মার্ক করেছি আমার কোন কোন অংশটা আমাকে কাট করা লাগবে। ঠিক আছে, আপনি ঠিক এভাবে করে আমার মতো করে কাট করে নেবেন। অ্যান্ড স্ক্রু ব্লেডের মাধ্যমে খুব সহজেই এগুলা কেটে নিতে পারবেন ইজিলিভাবে। দেখতে পাচ্ছেন আমি 3টা পয়েন্টে গেছি, অ্যান্ড বাকি অংশটি আমি কাট করে ফেলে দিয়েছি যাতে আমাদের কাজটা করতে সহজ হয় সেজন্য। ঠিক আছে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলাম না, দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। অ্যান্ড আমি এটাকে ঠিক এরকম ফ্যানের আকৃতি দেওয়ার জন্য এরকম গোল করে আকৃতিতে নিয়েছি। অ্যান্ড কাটের মাধ্যমে ঠিক সুন্দরভাবে এই বাড়তি অংশটুকে আমরা কাট করে ফেলে দেবো, এবং দেখতে ঠিক এটা এরকম দেখাবে। ঠিক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ দেখানো পসিবল হয় না, কারণ নাহলে ভিডিওটা লং হয়ে যাবে। অ্যান্ড এটাকে আমরা ঠিক এটার ভিতরে ঠিক এভাবে করে বসিয়ে দিতে পারবো। অ্যান্ড এরকম কিছু প্লাস্টিকের বোর্ড থেকে আমরা ঠিক কাট করে নিয়েছি। এরকম প্লাস্টিকের বোর্ড থেকে আমরা চিকন চিকন করে কাটারের মাধ্যমে কাটিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমরা শেষে এগুলোকে ঠিক এভাবে করে আমরা জয়েন দেবো, এক এক করে সোফাগুলোর মাধ্যমে আমরা এক এক করে জয়েন দেবো, যাতে আমরা ফ্যানের একটা আকৃতি দিতে পারি, যাতে দেখতে দেখতে সম্পূর্ণ মার্কেটের মতো দেখায়। আর এই বিউটি বানাতে কিন্তু আমার প্রায় 1 সপ্তাহের উপরে সময় লেগেছে, প্রায় দৈনিক 2 থেকে 3 ঘন্টা করে কাজ করতে হচ্ছে। এই ভিডিওটা বানাতে গিয়ে অনেক কষ্ট করতে হয়েছে, সেই জন্য অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। অ্যান্ড আমার ইনস্টাগ্রামে চাইলে ফলো করতে পারেন নতুন নতুন আপডেট পেতে। দেখতে পাচ্ছেন, দেখতে এখন অসাধারণ লাগছে, একদমই ফুলি মার্কেটের মতো। দেন আমরা 3টি টুকরা নিয়েছি, এটাকে আমরা তাতে পরবর্তীতে ওপেন করতে পারি, যাতে আমরা স্ক্রুর মাধ্যমে এটাকে লাগাতে হবে। সেজন্য আমরা এটাতে সোফাগুলোর মাধ্যমে এইগুলোকে ঠিক এভাবে করে আটকে দিব। আর কী কাজে করবো সে একটু পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই ঠিক এভাবে করে আমরা বসিয়ে দিব। অ্যান্ড ড্রিল মেশিনের মাধ্যমে এগুলো সিদ্ধ করে নিচ্ছি, যাতে আমরা স্ক্রু লাগাতে পারি সহজেই। দেন আমরা এই পাশ অংশটিকে ঠিক এভাবে করে কাটিং করে নিয়েছি। অ্যান্ড প্লাস্টিকের বোর্ড দ্বারা এটা ভিতরে আমরা ঠিক এভাবে করে সোফাগুলোর মাধ্যমে আটকে দিব। আর আগে আমি থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, না হলে কিন্তু এটা লং হয়ে যাবে, সেই জন্য। ঠিক আছে, দেন আমাদের একটি TP4056 একটি টাইপ সি মডিউল প্রয়োজন। আপনার মার্কেটে এটা 30 থেকে 35 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এই সব মালামাল আমার সব মানে প্লাস মানে শপে আপনার ইজিলি কিনতে পেয়ে যাবেন। আর এখনই ম্যাচ করে ফেলুন অ্যান্ড অর্ডার করে ফেলুন আপনার গুরুত্বপূর্ণ সার্কিটগুলো। ঠিক আছে, দেন আমরা আরেকটি টাইপ বি মডিউল লাগাবো, যাতে আমরা একটা নষ্ট যাতে আমাদের আরেকটা ব্যাকআপ পেতে পারি। অ্যান্ড টাইপ 2 দিয়েও যাতে আমরা চার্জ করতে পারি। দেন একটি হচ্ছে ডিসি মোটর স্পিড কন্ট্রোলার, এটা আউট অফ 4 ভোল্ট পর্যন্ত সম্ভবত উঠতে পারে, 4.5 ভোল্ট বা 5 ভোল্ট মধ্যে উঠতে পারে। আর মোটরটা কিন্তু আমরা হাই 10 ভোল্ট পর্যন্ত আমরা রান করতে পারবো, 10 বা 12 ভোল্ট আউটপুটও দিতে পারবো, কোনো সমস্যা হবে না। আমরা ডিসি মোটর স্পিড কন্ট্রোলারটা ঠিক এটাকে এইভাবে লাগিয়ে দিব স্ক্রু দ্বারা। আর যেহেতু এটাকে বাড়ানো কমাতে খুব সহজেই পারবো। আর আমি এটাকে মোটরটাকে 5 ভোল্টের উপর আউটপুট দেবো না, 5 ভোল্টে খুব ভালো চলে। অ্যান্ড একটি 1 ইঞ্চি একটি পিভিসি পাইপ প্রয়োজন। দেন আমাদের কিছু ল্যাপটপ ব্যাটারি থেকে আমি এরকম ব্যাটারি খুলে নিয়েছি। আর এগুলো প্রত্যেকটাই প্রায় 2200 mAh ব্যাটারি। অ্যান্ড আমি মিটার দিয়ে মেপে দেখতেছি প্রত্যেকটাই 4 ভোল্টের ওপরে ছিল। ফুল চার্জে এগুলো 4.2 ভোল্ট পর্যন্ত সম্ভবত ওঠে। দেন আমাদের ব্যাটারিকে একটু সেফটি দেওয়ার জন্য আমরা এখানে হিটসিং টিউব ইউজ করতেছি। আর এইসব মালামাল আমার কাছে পেয়ে যাবেন। হিটসিং টিউব ইউজ করলে ব্যাটারি আর একটু সেফ থাকবে। দেখতে সবগুলো পজিটিভ অ্যান্ড সবগুলো নেগেটিভ আমরা একসাথে করে জয়েন দিব। দেন আমরা এগুলোতে গ্লুগান দ্বারা আটকে দিব। ঠিক আছে, ঠিক আমার মতো করে কাজটা করবেন। আর 4টা ব্যাটারি টোটাল এখানে হলো প্রায় হচ্ছে 8800 mAh ব্যাটারি। আমি সবগুলো পজিটিভ অ্যান্ড সবগুলো নেগেটিভ একসাথে করে সোল্ডারিং করে দেবো তামার তারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন তামার তার নিয়ে নিচ্ছি, যাতে ভালো মানের তার নেবেন, যাতে সোল্ডারিং করতে সুবিধা হয় অ্যান্ড হচ্ছে ভালো এম্পিয়ার পায়। দেখতে পাচ্ছি সবগুলো নেগেটিভ একসাথে কানেকশন করে দিয়ে দিলাম তামার তারের মাধ্যমে। অ্যান্ড সবগুলো পজিটিভ তার আমরা একসাথে করে কানেকশন করে দেবো ঠিক এভাবে করে। আর সোল্ডারিং করা একদম ইজি, আপনারা দেখতে পারেন খুব সহজেই সোল্ডারিং করে নিলাম। ঠিক এভাবে সোল্ডারিং করে নিতে পারেন।
তারপর আমরা ডিসি মোটর স্পিড কন্ট্রোলারটাতে নেগেটিভটা নেগেটিভ, পজিটিভটা পজিটিভ, এই দুটি তার যাবে আমাদের ব্যাটারিতে। আর এগুলোতে সিগন্যাল দেওয়া আছে পজিটিভ নেগেটিভ হিসেবে দেওয়া আছে, আপনি ইজিলি লাগাতে পারবেন। পরের দুটি যাবে হচ্ছে আমাদের মোটরে, পরের যে দুটি তার লাগাচ্ছি এই দুটি যাবে হচ্ছে মোটরে। আর এগুলোতে আপনার প্লাসমা হিসাবে দেওয়া আছে ব্যাটারি পজিটিভ ব্যাটারি নেগেটিভ, মোটর পজিটিভ মোটর নেগেটিভ দেওয়া আছে। দেখেন আমরা ব্যাটারি স্পিড কন্ট্রোলার যেই নেগেটিভ পয়েন্টটা আছে এটা থেকে আমরা নেগেটিভটা ব্যাটারি নেগেটিভে জয়েন দিয়ে নিচ্ছি। দেন ডিসি মোটর স্পিড কন্ট্রোলারের যেই পজিটিভটা এটা আমরা পরবর্তীতে জয়েন দেব, সুইচের মাধ্যমে জয়েন দেব। তার জন্য আমরা আগে গ্লুগানটা আটকে নিচ্ছি ব্যাটারির কাছে। দেন আমরা একটি সিঙ্গেল ওয়্যার নিয়ে নিচ্ছি যেটা আমরা পরবর্তীতে সুইচে জয়েন দেব, সুইচ লাগাবো অন অফ সুইচ যেটাকে বলা হয়। এই দুটি তার আমরা পরবর্তীতে সুইচে জয়েন দেব। তারপর আমরা এই যে TP4056 মডেল লাইন দেওয়ার জন্য আমরা ব্যাটারিতে লাইন দেওয়ার জন্য দুটি তার জয়েন দিচ্ছি পজিটিভ নেগেটিভ ব্যাটারিতে লাইন দেওয়ার জন্য যাতে চার্জ হতে পারে ব্যাটারিটি। ব্যাটারি আউটপুটে এই যে TP4056 মডেলের আউটপুট থেকে আমরা ব্যাটারির ডিরেক্ট নেগেটিভে জয়েন দিচ্ছি প্রথমে। দেন আমরা পজিটিভটা এটার পজিটিভটা দেন আমরা ব্যাটারিতে লাগিয়ে দেবো পজিটিভ সাইডে। TP4056 মডেলের ব্যাটারি পজিটিভ নেগেটিভ দেখে আমরা লাগিয়ে দিচ্ছি খুব সহজেই। আর এগুলো কানেকশন করা একদম ইজি, আশা করি সবাই বুঝতে পারতেছেন। দেন আমরা টাইপ বি মডিউলটাও ঠিক চার্জিং করার জন্য এই পাশে দেখতে পাচ্ছেন পজিটিভ অ্যান্ড নেগেটিভ দেওয়া আছে, এই দুটি সাইড আমরা ঠিক এই পাশে লাগিয়ে দিব, তাহলে আমরা টাইপ বি থেকে চার্জও করতে পারবো খুব সহজেই। ঠিক আছে, দেখতে পাচ্ছেন। দেখেন আমরা এইটার মতো করে এই কানেকশনটা আমরা করে নেব খুব ইজিলি হবে। তারপর আমরা এটাকে একটি প্লাস্টিক বোর্ডের মাধ্যমে এটাকে আটকে দিচ্ছি খুব সহজভাবেই, আশা করি বুঝতে পারছেন। দেন আমরা ঢাকনাকে ঢাকার জন্য আগে আমাদের এক বক্সটা বসাতে হবে, এই যে এটা বসাতে হবে। তার জন্য আমরা মার্কিং করে নিচ্ছি কী কী বসাবো, দেন এটাকে কাট করে নিব। অ্যান্ড দুটি সুইচ লাগবে, এটি হচ্ছে 10 এম্পিয়ারের দুটি সুইচ, এগুলো আমার কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র 10 থেকে 12 টাকা করে। আর এগুলো ড্রিল মেশিন দ্বারা আমরা ইজিলিভাবে এটাকে কাট করে নিব খুব সহজ। দেখতে পাচ্ছেন, দেখতে সুন্দর লাগছে, কাটও করে নিচ্ছি। এখন আমরা এই পাশটাকে কাট করে নিচ্ছি যাতে আমাদের মোটরটা জয়েন দিতে পারি এটার সাথে। ঠিক আছে, দেন আমরা হট গানের মাধ্যমে এটা হিট দিয়ে এটা একটা শেপের আকৃতি আনিয়ে দেবো। ঠিক এরকম একটা শেপ আনতে হবে আমাদের, দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা শেপ। হট গানের মাধ্যমে হিট দিবেন বা গ্যাসের চুলার মাধ্যমে আপনারা চাইলে ইজিলি হিট দিয়ে কাজটা করতে পারেন আগুনের মাধ্যমে। দেন আমরা সুইচগুলো জয়েন দিয়ে নিলাম, সুইচগুলো জয়েন হলে আমরা এটাকে ঠিক এভাবে ঢুকিয়ে দিচ্ছি। অ্যান্ড সুইচের প্রথম জয়েন্টটা আমরা দিয়ে নিচ্ছি ওই যে হচ্ছে ডিসি মোটর স্পিড কন্ট্রোলারটার থেকে পজিটিভ তারটা অ্যান্ড মোটর ব্যাটারি থেকে পজিটিভ তারটা আমরা সুইচে জয়েন দিয়ে নিচ্ছি খুব সহজে। দেখতে পাচ্ছেন জয়েন দেওয়া শেষ, এখন তাই ইজিলিভাবে কাজ করছে। দেন আমরা আরও দুটি তার জয়েন নিলাম যাতে আমরা পরবর্তীতে মোটর একটি লাইট ইউজ করতে পারি। এই পাশ থেকে ব্যাটারি পজিটিভে একটি লাইন নিয়ে নিলাম অ্যান্ড ব্যাটারি নেগেটিভতে একটি নেগেটিভ লাইন নিলাম, ডিরেক্ট লাইন নিলাম। ঠিক আছে, অ্যান্ড এটাকে আমরা পরবর্তী সুইচের মাধ্যমে কানেকশন করব। এই যে দুটি তার এক্সট্রা নিয়ে নিয়েছি যাতে আমরা পরবর্তী লাইট ইউজ করতে পারি একটি। অ্যান্ড এটার থেকে আমরা এই নেগেটিভ তারটা মাঝখান থেকে কেটে আমরা সুইচে জয়েন দিয়ে নেব। সুইচের এক পাশে একটি পয়েন্টে জয়েন দেব, অন্য পাশে আরেকটি পয়েন্টের সাথে আমরা জয়েন দিয়ে নেব। ঠিক এইভাবে করে আপনার কানেকশনটা করবেন এবং দেখতেও সুন্দর লাগবে, কাজটাও সুন্দর হবে। দেখেন আমরা সবগুলো তার এই পাইপটার ভিতর দিয়ে উপর দিকে উঠে দেবো। এই পাশটা আমরা সুফলের মধ্যে আটকে দিয়েছি অ্যান্ড বাকি চারটি তার একদম উপরে দেখতে পাচ্ছেন, দুটি পজিটিভ দুটি নেগেটিভের। অ্যান্ড আমরা সর্বশেষ উপরের ঢাকনাটা বানাচ্ছি, দেখতে পাচ্ছেন এই চিকন যে প্লাস্টিকের বোর্ডগুলো কাট করেছিলাম সেগুলো থেকে সুফলগুলোর মাধ্যমে এটাকে আটকে দিচ্ছি। অ্যান্ড এরকম একটি পিভিসি পাইপ নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি, এটা থেকে আমরা ঠিক এটাকে এইভাবে করে চাপ দিয়ে একটি জিনিস বানিয়ে নেব যেটা দিয়ে আমরা উপর নিচে ওঠানামা করতে পারবো। ঠিক এরকম একটি জিনিস উপর নিচে যাতে ওঠানামা করতে পারি, যাতে সাইড দিকে অ্যাঙ্গেলে যাতে আমরা পাখাটাকে ওঠানামা করতে পারি। অ্যান্ড ড্রিল মেশিনের মধ্যে ড্রিল করে নেব, এখানে একটা আমরা স্ক্রু লাগিয়ে দিব খুব সহজে যাতে আমরা এটাকে ওঠানামা করতে পারি। দেন তারপর আমরা এটাকে এভাবে করে পাখার মাধ্যমে গোল করে কাট করে নেব, ঠিক এভাবে কাটার মাধ্যমে কাট করে নিচ্ছি। তারপর আমরা এটাকে সোফাগুলোর মাধ্যমে বসিয়ে দেব। তারপর দেখবেন কাজ প্রায় কমপ্লিট, দিকে 80% কাজ কমপ্লিট, এটা হলেই প্রায় শেষ পর্যায়ে কাজটা হয়ে যাবে। সোফাগুলোর মাধ্যমে এটা আটকে দেবো, দেখতে পাচ্ছেন দেখতে পুরো মার্কেটের মতোই কিন্তু দেখাচ্ছে। আশা করছি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। অ্যান্ড এখানে আমরা একটি সবুজ কালার করে নেব, আপনারা তাহলে যে কোনো কালার করে নিতে পারেন। সবুজ কালারটা তেমন একটা ভালো লাগতেছে না, আপনার ব্ল্যাক করলে মেবি সবচেয়ে বেশি বেটার হবে। আমি নিচে এক কালার ওপরে এক কালার 2 কালার রেখেছি, আপনারা তাহলে ভিন্ন কালার করতে পারেন। তারপর আমরা মোটরের দুটি তার আমরা ঢুকিয়ে নিচ্ছি
তারপর আমরা মোটরটা তারপর নাটটা দিয়ে লাগিয়ে নিচ্ছি, স্ক্রুটা লাগিয়ে নিচ্ছি। তারপর এরকম একটি হাই স্পিড একটি ডিসি মোটর প্রয়োজন। এটা আউট অফ 3 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত আউটপুট নিতে পারে। অ্যান্ড মোটরের দুটি পজিটিভ অ্যান্ড নেগেটিভ তার দেখে আমরা লাগিয়ে নিব মোটরের পজিটিভ নেগেটিভে। লাগানো শেষ হলে এটা আমরা ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকানো শেষ হলে বাইরের অংশটাকে আমরা এটাকে আটকে দেবো ঠিক এভাবে করে। অ্যান্ড এই সিস্টেমটা আমরা ঠিক এভাবে করে এটাকে আটকে দিচ্ছি। দুটি স্ক্রু দ্বারা আমরা মোটরের সাথে এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি, ঠিক আছে। প্রায় 90% কাজ কমপ্লিট। দেন আমরা পাখাটাও লাগিয়ে নিলাম, পাখাটাও প্রায় 50 থেকে 70 টাকার মতো রাখছে পাখাটা, আমার কাছে ওগুলো পেয়ে যাবেন খুব সহজেই। দেন আমরা এটাও স্ক্রু আমরা লাগিয়ে নিচ্ছি যাতে আমরা খুলে যেতে পরবর্তীতে পরিষ্কার করতে পারি ময়লা হলে। ফাইনালি আমাদের কাজ একদমই কমপ্লিট। এখন আমরা চার্জ করে দেবো। প্রথমে দেখবো টাইপ বি দিয়ে যেটা চার্জ হয় কিনা। দেখতে পাচ্ছেন লাল বাতি জ্বলতেছে, ফুল চার্জ হলে এটা সবুজ বাতি জ্বলবে। আর আপনারা ইজিলি 4টা ব্যাটারি এটা দিয়ে চার্জ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ইজিলি চার্জ হতে একটু টাইম লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যান বানানো টোটালি কমপ্লিট। আর আপনারা এটাকে ঠিক এভাবে করে নিচে দিয়ে করতে পারবেন, অ্যান্ড এটাকে ঠিক এভাবে উপর দিয়ে করতে পারবেন, মানে নিচে উপর সব দিকে এটাকে ইজিলিভাবে করা যাবে। নাটগুলো একটু টাইট কম দেওয়া হয়েছে। অ্যান্ড যখন আমি এখানে 2টা সুইচ থেকেছি, আমি পরবর্তীতে এটাতে একটা সামনে একটা লাইট লাগাবো, সেই জন্য আমি 2টা সুইচ থেকেছি। প্রথম সুইচটা আমরা অন করবো, দেন আমরা এই যে স্পিড কন্ট্রোলারটা ঠিক এভাবে ঘুরাই দেখতে পাচ্ছেন। এটা নাটগুলো টাইট দিলে দেন আর সাউন্ডটা হবে না, দেখতে পাচ্ছেন। আর এটা বাতাসের স্পিডটা দেখতে পাচ্ছেন অসাধারণ। আর বাইরেও প্রচণ্ড বাতাস। আশা করছি ভিডিওটি ভালো গেছে। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, অ্যান্ড ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই মতো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।